সাবস্ক্রাইব করুন ইনফরমেশন ইজ ওয়েলথ চ্যানেলটাকে এবং পাশে থাকা ঘন্টা আইকনে প্রেস করুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ওয়েলকাম ফ্রেন্ডস, ইনফরমেশন ইজ ওয়েলথ চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে এই মুহূর্তে সবথেকে বড় একটা আপডেট উঠে আসছে। তো বাড়িতে যদি আপনাদের বাইক থেকে থাকে বা দু চাকার গাড়ি থেকে থাকে, তা যদি আপনি দু চাকা নিয়ে বেরোচ্ছেন রাস্তাতে, তাহলে অবশ্যই এই নিয়মগুলো আপনাকে মানতেই হবে। এ ব্যাপারে সরকারের তরফে 7টি নিয়ম জারি করা হয়েছে, কঠোর নিয়ম জারি করা হয়েছে। না মানলে কিন্তু জরিমানা আপনাকে দিতেই হবে। তো কী সেই নিয়মগুলো, কী সেই আপডেট, সমস্ত কিছু বিস্তারিত এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং এই ধরনের আপডেট ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। তো চলুন দেখে নিই কী বলছে। মোটর বাইক চালাতে মানতে হবে 7টি নতুন নিয়ম, না মানলেই মোটা অঙ্কের জরিমানা। অর্থাৎ কেন্দ্র সরকারের তরফ থেকে কিন্তু 7টি নিয়ম চালু করা হয়েছে। তো এই 7টি নিয়ম কিন্তু আপনাকে মানতেই হবে। কী কী সেই নিয়ম সমস্ত কিছু দেখে নিন। বলছে আইন ভেঙে বেপরোয়া মোটরবাইক চালানোয় দেশে প্রতিদিন বাড়ছে আহত ও প্রাণহানির সংখ্যা। সবচেয়ে বেশি তরুণ প্রজন্মের মধ্যে বেপরোয়া মোটরবাইক চালানোর মনোভাব বাড়িয়ে দিচ্ছে দুর্ঘটনার সংখ্যা। পুলিশ এ ব্যাপারে বেপরোয়া মোটর বাইক চালানোর হ্রাস টানলেও সবসময় সম্ভব হচ্ছে না তা নিয়ন্ত্রণ করতে। পুরনো আইনের ফাঁক গলিয়ে অনেকেই বেরিয়ে আসছে। তা রুখতে এবার 2020 নতুন 2 চাকার উইশ পলিসি আইন আনল কেন্দ্রীয় সরকার, যেখানে আগের অনেক আইন সংশোধন ও পরিমার্জন করে আপডেট করা হয়েছে। তো 2020-তে কিন্তু নতুন নতুন নিয়ম কিন্তু বাইক চালানোর ক্ষেত্রে কিন্তু চালু করা হয়েছে, সেগুলো কিন্তু দেখে নিন কী বলছে। প্রথম নিয়ম বলছে মাদক সেবন অবস্থায় গাড়ি চালালে কি হবে। অর্থাৎ মাদক সেবন করে মোটর বাইক চালানোর ক্ষেত্রে আগে ফাইন ছিল 2000 টাকা, বর্তমানে আইনে সেটা 20,000 টাকা বাড়ানো হলো। সেই সঙ্গে মাদক সেবন অবস্থায় দুর্ঘটনা ঘটলে গাড়ির ইন্স্যুরেন্সের দাবিগুলো বাতিল হয়ে যাবে। অর্থাৎ আপনাকে কিন্তু আগে মাদক সেবন করে 2000 টাকা ফাইনের জায়গায় এখন কিন্তু 20,000 টাকা ফাইন প্লাস ইন্স্যুরেন্সে কিন্তু সমস্ত যে ক্লেম সেগুলো কিন্তু রিজেক্ট হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। 2 নম্বর কী বলছে, মোটর বাইক চালানো অবস্থায় ফোনে কথা বললে, মোটর বাইক চালানো অবস্থায় ফোনে কথা বলা খুবই বিপজ্জনক। অধিকাংশ দুর্ঘটনার পিছনে রয়েছে গাড়ি চালানো অবস্থায় ফোনে কথা বলা। তবে হামেশাই এই ভুল করতে দেখা যায় বাইক আরোহীদের। এবার থেকে এই অপরাধে 5,000 টাকা জরিমানা দিতে হবে, পাশাপাশি বাতিল হবে মোটর ইন্স্যুরেন্সের সুবিধাগুলো। অর্থাৎ এই যে মোটর বাইক চালানো অবস্থায় কিন্তু কথা বললে কিন্তু 5,000 টাকা ফাইন আপনাকে কিন্তু গুনতে হবে। 3 নম্বরে কী বলছে যে ওভার স্পিডিং বা বিপজ্জনকভাবে চালালে, ওভার স্পিডিং বা খুব জোরে গাড়ি চালালে মোটর বাইক আরোহীর পথচারীরাও দুর্ঘটনার কবলে পড়েন। এবার থেকে এই আইন ভাঙলে ফাইন করা হবে 2000 টাকা এবং ওভার স্পিডিং কারণজনিত কেউ আহত হলে ইন্স্যুরেন্স প্রোভাইডার বাতিল করতে পারবে তৃতীয় ব্যক্তির ইন্স্যুরেন্স কভারের সুযোগ সুবিধা। অর্থাৎ থার্ড পার্টি যে ইন্স্যুরেন্সের যে যত সুবিধা আছে তৃতীয় ব্যক্তি, তাতে কিন্তু সমস্ত ইন্স্যুরেন্স কভার কিন্তু বাতিল হয়ে যাবে, সঙ্গে আপনাকে 2000 টাকা ফাইনও গুনতে হবে। 4 নম্বর নিয়ম কী বলেছে, প্রয়োজনে অথবা ট্রাফিক সিগন্যাল ভাঙলে, প্রয়োজনে অথবা বিপজ্জনকভাবে গাড়ি চালানোর কারণে অনেকেই ট্রাফিক সিগন্যাল ভাঙেন। এতে প্রায়শই দুর্ঘটনা ঘটে, এতে বহু মানুষ অকারণে আহত বা মারা যান। এবার থেকে এই বেপরোয়ায় গাড়ি চালানোতে হ্রাস টানতে জরিমানা বা ফাইন লাগবে 1000 টাকা, তার সাথে ড্রাইভিং লাইসেন্স বাতিল হয়ে যাবে। অর্থাৎ ট্রাফিক সিগন্যাল যদি আপনি ভেঙে ফেলেন বা ভাঙেন তাহলে কিন্তু 1000 টাকা ফাইন, সঙ্গে আপনার লাইসেন্স বাতিল হতে পারে। এছাড়াও বাইক আরোহীর ইন্স্যুরেন্স কোম্পানি লিখিতভাবে বাইক আরোহীকে নিয়মভঙ্গকারী চালক হিসাবে চিহ্নিত করে রাখবে এবং ইন্স্যুরেন্স প্রিমিয়াম রেট বাড়িয়ে দিতে পারবে। 5 নম্বর, হেলমেট ব্যবহার না করলে মোটর বাইক আরোহীকে 1000 টাকা ফাইন দিতে হবে এবং ইন্স্যুরেন্স কোম্পানি ইন্স্যুরেন্সের সুযোগ সুবিধাগুলি থেকে তাকে কিন্তু নাও দিতে পারে, ঠিক আছে, বাধ্য থাকবে না। অর্থাৎ 1000 টাকা কিন্তু হেলমেট না পরলে আপনাকে গুনতে হবে জরিমানা। ইন্স্যুরেন্সের কভার না থাকলে থার্ড পার্টি ভ্যালিড ইন্স্যুরার কভার থাকতে হবে এবং ভ্যালিড বাইক ইন্স্যুরার পলিসি ছাড়া মোটর বাইক চালালে ফাইন দিতে হবে 2000 টাকা। যদি আরোহী দুর্ঘটনা কবলে পড়েন তাহলে মোটর ইন্স্যুরেন্সের ক্লেম রাইজ করতে পারবে না। 7 নম্বর কী বলছে, 2 জনের বেশি আরোহী চাপলে ফাইন দিতে হবে 2000 টাকা। ইন্স্যুরেন্সের কোম্পানি এক্ষেত্রে ইন্স্যুরেন্সের দাবিগুলি নাকচ করতে পারবে। অর্থাৎ বাইকে কিন্তু ট্রিপল রাইডিং আর করা যাবে না, 2 জনের বেশি কিন্তু চাপানো যাবে না। আপডেট করা এই নতুন মোটর বাইক আইন মেনে চলার জন্য সরকারের পক্ষ থেকে বাইক আরোহীদের সেভ লাইফ সেভ ড্রাইভ
মেনে চলার আবেদন করা হচ্ছে। অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে যে সেভ লাইফ সেভ ড্রাইভ যে প্রকল্প নেওয়া হয়েছে সেটা কিন্তু মানতে রিকোয়েস্ট করা হচ্ছে। তো এই মুহূর্তে এটা ছিল একটা সবথেকে বড় আপডেট, যে বাইক চালানোর ক্ষেত্রে নতুন যে 7টা নিয়ম চালু হয়েছে সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এবং খুব কঠোর নিয়ম। অতএব বাইক চালানোর সময় অবশ্যই এগুলোর প্রতি খেয়াল রাখবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, এবং এ ধরনের আপডেট ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। ধন্যবাদ।